F-111 সুপারসনিক মাল্টিরোল ফাইটার বিমান। F-111 ফাইটার বিমানটি ফাইটার বিমান হওয়ার পাশাপাশি এর কিছু ভেরিয়েন্ট স্ট্র্যাটেজিক বম্বার হিসেবেও ব্যবহার হতো। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি গ্রাউন্ড অ্যাটাক, পারমাণবিক হামলা, রিকনাইসেন্স, এমনকি ইলেকট্রনিক ওয়ারফেয়ারেও সক্ষম। বিখ্যাত মার্কিন অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান জেনারেল ডাইনামিক্স TFX প্রোগ্রামের অধীনে 1960-এর দশকে এই বিমানটি তৈরি করেছিল। বিমানটির সুইফট উইং ডানা, আফটারবার্ন টার্বোফ্যান ইঞ্জিন, অটোমেটিক ট্রেন রাডার এবং দ্রুত উড্ডয়নের মতো অসাধারণ প্রযুক্তিগুলো সে সময় এটিকে প্রায় অপ্রতিরোধ্য করে তুলেছিল। এর বোমারু ভার্সনগুলো প্রচুর পরিমাণ বোমা বহন করতে সক্ষম ছিল। একটি F-111 বিমান 4টি F-4 ফ্যান্টম বিমানের মতো বোমা বহন করতে পারত। উপসাগরীয় যুদ্ধের সময় F-111 বিমানটি ব্যাপক ভূমিকা রাখে। সর্বশেষ 2010 সালে F-111 কে সম্পূর্ণরূপে অবসরে পাঠিয়ে দেয় আমেরিকা।